প্রণতি কিষাণ চ্যানেল থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে আমি কিভাবে পিকু করতে হয় আর পিকুর দিয়ে কীভাবে আমরা কী দিয়ে পিকু করি সেটাই আমি দেখাবো। এই দেখুন পিকুর চাপ, আমার হাতে রয়েছে পিকুর চাপ। তো এই চাপটা বসিয়েই আমি পিকু করি। হ্যাঁ, এইভাবে এটাকে সরিয়ে এইখানে এইভাবে আমি বসাই, এইভাবে বসিয়ে নিয়ে এই যে আমার এই যে বসিয়ে নিলাম, বসিয়ে নিয়ে স্ক্রুপটাকে আমি একটু টাইট দিয়ে নিই। হাতেও একটুখানি করে দেওয়া যায়। টাইটটা আমি স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিয়ে দিচ্ছি। টাইট হয়ে গেল। এবারে দেখুন পিকু এটা দিয়েই আমি করব। হ্যাঁ, আমার পিকুতেই রয়েছে বলে আমাকে পিকুই আমি করব। তো পিকু করেই আজকে আপনাদের আমি দেখাচ্ছি কীভাবে পিকু করতে হয়। চলুন, শাড়ির অবস্থাটা দেখুন। ধারগুলো তো আমাদের এইভাবে পরতে পারি না, সবসময় পায়ে বা খোঁচায় লেগে এগুলো ছিঁড়ে যায়। তা এইটাকে আমি পুরো আজকে পিকো করব। তো পিকোটা করে আপনাদের আজকে দেখাবো। এবার পিকো করার আগে আমাকে এই জিনিসটাকে পুরো ছেটে ফেলতে হবে। এই যে এগুলো, এই কাপড়টার যে এই যে অবস্থাটা দেখতে পাচ্ছেন পুরো, এগুলো তো খোঁচায় খোঁচায় ছিঁড়ে যায়। তাই এইটাকে আমাদের একদম প্লেন, পিকো করার আগের কথা হচ্ছে আমার এটাকে পুরো প্লেন করে কেটে ফেলতে হবে, তবেই পিকোটা আমি সুন্দরভাবে করে দেখাতে পারবো। দেখুন এটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। যারা আমরা সেলাই কাজ করি তাদের হাতে সবসময় কিছু না কিছু কাজ তো থাকে। কখনো আমরা ফলস বসাচ্ছি, কখনো পিকু করছি, এইভাবেই চলে সবসময় কাজ। আজকে আমার ইচ্ছে হলো আপনাদের সাথে শেয়ার করবো যে একটু পিকোটা আপনাদের সামনে আমি করে দেখানোর একটু ইচ্ছা হয়েছে, তাই দেখাচ্ছি। দেখুন এইভাবে পুরো আমি ছেটে ফেলছি কাজটা, মানে এটা আমাদের কোনো কাজে আসবে না। এটাকে না ছাটলে তো আমরা পিকু করতে পারবো না। ছেটে নিচ্ছি। ফেলেই দিচ্ছি। একদম পরিষ্কার করে নিলাম। আমি আরো একটা শাড়ি এইভাবে ধারটাকে আমি পরিষ্কার করে রেখেছি। দেখুন একদম এটাও এভাবেই ছিল, এরকম আমি একদম পরিষ্কার প্লেন করে কেটে নিয়েছি। কোথাও এতটুকু আমার ছোট বড় নেই। যদি কাপড় ছোট বড় থাকে তাহলে পিকোটা সুন্দর হয় না, ওটাও ছোট বড় হয়ে যায়। একদম সমানভাবে আমি ছেটে নিলাম যতটুকু দরকার। এইভাবে একদম ছেটে নিয়েছি আমি। এই আঁচটা যখন এই মেশিনের সূচের মধ্যে লেগে যায় তখন একটা গিট পাকিয়ে যায়, ওই জন্য এটা একদম পরিষ্কার করে আমি একদম বাদ দিয়ে দিলাম। যেখানে যেরকম যা একটু সুতো বেরোলেই ওটা আমি কেটে নিচ্ছি। ঠিক আছে, চলুন এবার দেখা কীভাবে পিকুটা করছি আমি। এটা হচ্ছে উল্টো দিক, শাড়ির উল্টো দিক। উল্টো দিকটা আমরা এইভাবে ভাঁজটাকে, শাড়ির ভাঁজ করলে আমরা এই পাটটাকে দেখি। যেখানে আপনার মনে হবে যে যেখানে একটুখানি খাপচারা খাপচারা রং, অনেকটা গ্যাপ থাকে, অনেক সময় অনেক রকম একটু লাইট মতন থাকে, সেটা হচ্ছে উল্টো দিক। আর এটা হচ্ছে সোজা দিক। দেখুন এই পাশটা একদম প্লেন, কোথাও এতটুকু দাগের কোনো কম বেশি নেই। তা এটা হচ্ছে আমাদের সোজা দিক, আর এই দিকটা হচ্ছে আমার উল্টো দিক। এবার উল্টো দিকটা ধরেই, এবার এই পাশটা ধরেই আমি পিকুটা করছি। এবার পিকু করার সময় আমাকে এই কোনাটাকে একটু ভাঁজ করে নিতে হয়। কোনাটাকে ভাঁজ করবো কেননা ভাঁজ যদি আমি না করি, এই যে কোনার যে সুতোগুলো বেরিয়ে থাকে এইগুলো প্রথমে সূচটাকে ধরে আটকে দেয়, সুতো আটকে দেয়, ব্যাস তখনই আবার গন্ডগোলটা পাকিয়ে যায় মেশিনে। ওই জন্য এরকম একটা ভাঁজ প্রথমে নিয়ে সূচের তলায় বসিয়ে দিই। এইভাবে সূচের তলায় আমরা বসিয়ে দিই। আস্তে আস্তে করে নিয়ে গিয়ে প্রথমে একটু শুরুতে একটু অসুবিধা, সিল্কের শাড়ি তো ও একটু এদিকে তো খোঁচা খোঁচা মতন লাগে। দেখো আস্তে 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 কোনো রকম করে সূচের তলায় নিয়ে গিয়ে বসিয়ে নিয়ে তারপরে কাজটা শুরু করি।
এই সুতোটাকে না একটু ধরে পেছন দিকে টানটা রাখতে হয়। এইবার এই যে কাপড়টা শুধু এরকম থাকবে, এর ভেতরে যে একটা বাছে এটার ভেতরে কাপড়টা থাকবে, এটার ভেতরে যে কাপড়টা রেখে এইভাবে সেলাই করে দেবো। এইভাবে আস্তে আস্তে করে এই দেখুন এইভাবে আমি করতে করতে পুরো শাড়িটা আমি এভাবেই করে নিয়েছি। করে নিয়ে এইভাবে আমি পুরো শেষ করে নিয়েছি। এই পাশটাও করে নিয়েছি। দেখুন এই দেখুন আমি এই পাশটা এইভাবে করে নিয়েছি, এই পাশটা এইভাবে করে নিয়েছি। পুরোটা যেই কালার আছে সেই কালারের সুতো দিয়েই পিকো করতে হয়, তাহলে পিকোটা খুব সুন্দর হয়। দেখুন এইভাবে আমি আস্তে আস্তে করে এইভাবে আস্তে আস্তে করে এইটাকে আমি সমানভাবে কেটে আমি এটাকে শেষ করেছি। এইভাবে ওই দিকটাও তাই করেছি, এইভাবে শেষ করেছি। এরকমই কয়েকটা কাপড় আমার কাছে জমেই গেছে একটু পিকো করবো বলে, সব আমি এইভাবেই আস্তে আস্তে করে সব শেষ করে নিয়েছি। তাহলে এই দিকটাও দেখলেন তো, সঙ্গে আমি এই পাটটাও করে নিয়েছি। এই পাশে দেখুন করে নিয়েছি, পিকো হয়ে গেল আমার। এভাবে আমি পুরো শেষ করি না। তাহলে দর্শক বন্ধুরা, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।